বসে আছে। এটা ছোট গেট, গেটটা খুলে দেখাচ্ছি উপরে আছে বাস। তোমরা অনেকে কমেন্ট করেছো যে দাদা ভিডিও কেন আসছে না, ভিডিও দিচ্ছ না, তো কি কারণ? তো ডেলি ব্লগ রাত্রিবেলা বার্ডস কিরম থাকে এই দেখো, আচ্ছা এই দেখো, এটা আমার রাতের কলোনি বলতে পারো তোমরা, ঠিক আছে বুঝতে আছে। এটা ছোট গেট, ছোট গেটটা খুলিয়ে তোমার দেখাচ্ছি। দেখো উপরে আছে বার্ড, মোট 16 বার্ড, 16 না 18 বার্ডস আছে মোট, মোটামুটি 18 বার্ডস আছে। আর এখানের মধ্যে ওই ওপরে যে বার্ডসটা আছে ওটা তোমার ডিম পেরেছে, ডিম পেড়ার পর আমি ডিমগুলো সরিয়ে দিয়েছি, কারণ এই কদিন আগে বাচ্চাগুলো আছে তোর ওরও দেখছি ডানা মানে যে উইংসটা আছে উইংসটা একটু বেঁকে গেছে কীরকম, ওর ট্রিটমেন্ট চলছে, ওষুধ আমি দিয়েছি। মোটামুটি কালকে ভিডিওটা দেখো, লাইটটার জন্য এফেক্ট হচ্ছে না।